হে এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করব। কালকে আমরা সবাই মিলে পিকনিক করি এবং তার সাথে ঠিক করি যে মাটির উনুনে রান্না করব, কারণ মাটির উনুনে মাংস রান্না করলে তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। বাট উনুনে রান্না করতে গিয়ে কি অবস্থা করেছি দেখো, উনুন রান্না করার আগেই আমি উনুন ভেঙে ফেলেছি। তো রান্না তো কালকে আর উনুনে হলো না। তারপর ঠিক করলাম ইটকে সাজিয়ে রান্না করব। তারপর দেখি ঝমঝমিয়ে বৃষ্টি, ব্যাস উনুনে মাংস রান্না খাওয়া হয়ে গেল। শেষকালে গ্যাস আর ওভেন বার করে তার মধ্যেই মাংস রান্না করা হয়েছে। কিন্তু কালকে আমি মাংস রান্না করিনি, কালকে প্রীতি মাংস রান্না করেছে। তারপর বাড়ির সবাই ওকে হেল্প করেছি আমরা, ছোটো মা কুটে দিয়েছে, আমরা আদা রসুন ছাড়িয়ে দিয়েছি, সবাই মানে বাড়ির সবাই যারা যারা পিকনিক করেছে, দিদিভাই মাংস ধুয়ে দিয়েছে, সবাই মিলে আমরা একসাথে বেশ মজা করে কালকে জমিয়ে পিকনিক করেছি। বাট একটা মজার জিনিস যে আমাদের মাংস রান্নাটাও শেষ হয়েছে, ওদিকে বৃষ্টিটাও থেমেছে। আগে বৃষ্টিতে থামলে আমরা মজা করে বেশ উনুনে রান্না করতে পারতাম। এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম যে আমরা কিভাবে বাড়িতে এরকম একসাথে সবাই মিলে যখন হই কিভাবে মজা করি আমরা। আর আমাদের তো পিকনিক বাড়িতে লেগেই থাকে। প্লিজ আমার এই সব মজার জিনিস দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ আমার পাশে থেকো। তাহলে আরও মজার মজার ঘটনা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। দেখো আমাদেরও রান্না শেষ, এদিকে বৃষ্টিও আস্তে আস্তে কমতে শুরু করেছে। থ্যাংক ইউ।